হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন ব্র্যান্ড ইমপ্যাক্ট ডিল দেখানোর চেষ্টা করব, যেটাতে আপনি স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, ফরওয়ার্ড রিভার্স মোড আছে। আর এটা হচ্ছে হ্যামার ডিল, এটাতে ওয়াল ডিল করতে পারবেন, কাঠ ডিল করতে পারবেন, লোহা ডিল করতে পারবেন। PW+X সব থেকে পাওয়ারফুল মোটর ইউজ করা হয়েছে। 13 mm চক্কি পাচ্ছেন এর মধ্যে। 650 ওয়াটের একটা মেশিন, 3 বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আরপিএম হচ্ছে পার মিনিট হচ্ছে আপনার 3000। ব্যারি স্পিড আছে, স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। আর উপর থেকে হ্যামার মোড এবং ড্রিল মোড অপশন হচ্ছে আপনার হচ্ছে টু ফাংশন অপশন পাচ্ছেন। হ্যামার এবং ড্রিল ফাংশনটা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। যারা হচ্ছে বাংলাদেশ সবথেকে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের হচ্ছে একটা ড্রিল মেশিন নিতে যাচ্ছেন, নিজে বাসা বাড়িতে কাজ করবেন বা অফিসের কাজ করবেন টুকটাক, সেক্ষেত্রে আপনারা 650 ওয়াটের ড্রিল মেশিনটা নিতে পারেন। টু ফাংশনের হচ্ছে কাজ করছে, 13 চক ইউজ করা হয়েছে, 650 ওয়াটের মেশিন। এটার মধ্যে বিপিএম হচ্ছে আপনার 48 আছে প্লাস। 25 পর্যন্ত আপনার হচ্ছে ওয়াল ডিল করতে পারবেন এটা দিয়ে। তাছাড়া 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। একটা চক কি আর একটা হচ্ছে আপনার ওয়াল মেজারিং টুল এটার সাথেই দেওয়া আছে। কী কী পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মেশিনটি, ভিতরে একটা ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম ইউজ করার পর মেশিনটি গরম না হয়। রাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন, এখানে ডিটেলস দেওয়া আছে। বেল্ট হুক পাচ্ছেন, উপরে হচ্ছে টু ফাংশন অপশন এই ডিল, আর হচ্ছে ওই পাশে হচ্ছে হ্যামার অপশন পাচ্ছেন। এই হচ্ছে মেশিনটি। এখানে লক অপশন দেওয়া আছে, রেগুলেটর দেওয়া আছে, অ্যাডজাস্ট করতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স অপশন পাচ্ছেন, একটা হ্যান্ডেল আর মেজারিং টুল আর একটা চক্কি দেওয়া আছে। আপনারা এটার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা নক করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটেও কিন্তু যায় এটা বর্তমান মূল্যটি দেখে নিতে পারেন। ঢাকার মাধ্যমে ঢাকা বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা সকল ধরনের কাজ করতে যাচ্ছেন ড্রিল মেশিন দিয়ে, তারা হচ্ছে এই ব্র্যান্ডের প্রোডাক্টটা নিতে পারেন। ভালো হবে ইনশাল্লাহ। বাংলাদেশ সবথেকে রিজনেবল, সবথেকে বেটার। আর এটা কাস্টমার ফিডব্যাক খুবই ভালো, কাস্টমারের কোনো কমপ্লেন নেই প্রোডাক্টটা নিয়ে, রিভিউ ভালো এই প্রোডাক্টটার। আপনার চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, সরাসরি শপেও আসতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আপনারা। ভিডিও যদি ভালো থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।